চেষ্টা করছি, লিপস্টিকও নাই, চোখের দোয়াতে মূল লিপস্টিক তাও নাই কে। আজকে বলছে চ্যাংরাবা কয়টা পড়ে, সেই ডিজিটাল কাপড় পিন্দিছি, এরকম ডিজিটাল কাপড় মেহেন্দি বাতারে পাইয়া পিনদে না। যাই হলো রাস্তার মধ্যে কাটা লাগা লাগা আজা আজা। ফ্যাশন তো বহুত দেখাইলাম, অলপ যাই রাস্তার মধ্যে দেখি বান্ধবী গুলো যাচ্ছে নাকি। ও দুঃখ পাইছো নাকি? উড়ো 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 উড়ো। হাত ছাড়ো, তুমি আমার ডিজিটাল কাপড়গুলো নেত্রা করে দিলে। এই মাত্র আমি বাইরে টিফিন দিয়ে আসলাম। তোমার ডিজিটাল কাপড়, ডিজিটাল কাপড়, এরকম কাপড় এই মার্কেটে তো পাবেন। এটা আমি গুয়াহাটি থেকে অনলাইন তো অর্ডার করছি। এরকম ডিজিটাল ড্রেস দেখছিলে, এরকম ডিজিটাল ড্রেস দেখছিলে, দেখো তো আমার ড্রেস কাই ডিজিটাল আমার কিতাব তুলে দে। এই যে আমার কাটা লাগা ড্রেস, কিতাব তুলে দে, কিতাব তুলে দিই। আমি মারি টাচ করি না। টাইসা তুই হাডস, আমি তো টাইসে হাঁটি, আমি মানুষটা টাইসে, তার টাইসে থাকবে না কুতি হাঁটবো আমি। আমি সাথে আছে, তুমি সাথে আছে। তুমি আলগাছে কিতাব তুই দছ না, কিতাব তুল গছি, আমি তুলবেন নই তো। কিতাব তুলবে না, না। আমি এলাইন পুলিশ ফোন করেছি। রাখ এ না ভাই, এ ভাই ফোন করিস না ভাই, না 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 ফোন করিস না, ফোন করিস না। একটা শর্ত আছে, কি? আমার বিয়ে করা লাগবে তো। আচ্ছা হবে, আমি তোর সাথে বিয়ে হচ্ছি, তা আমার জেলা ধরিস না ভাই। কিতাব তুল দেখাইলে দাদা, ও দাদা, এ ঘটে বাড়া, এ বাড়া না তুই, এ আয়, কি হইতে পারো না কথা, আয় ঘর দাদা, আচ্ছা ও বস বস দাদা। ও এই দেখি আছি। আরে বাবা, এটা বুলবুলে চিংড়ি নিয়ে আসি গেল। আরে জ্বালা, আর ঘরের নাই চাল, আমাকে নেই বেড়া, তুই আরো চিংড়ি আনি কোন জ্বালা তুললি? দাদা বসে দেখ, তুই চিংড়িটা তুই বসে না, দেখ তুই চিংড়িটা কমাই আচ্ছা বসুন বসুন, আচ্ছা ঠিকই আছে চিংড়ি, তেরে আসল চিংড়ি। এই দাদা সালাম নে। দাদা দেখি করলি, দেখি করলি তুই, আমি ঘুরিয়ে দিলাম। আরে তুই হলে বউরি আছো, এত সুন্দর বউ, বাবা ঠোঁট হাতে ডুবডুবে, তুই কোন একেলে ঘুরে দিলি? এই তুই যে বিয়ে করলি এরকম করে যে চিংড়ি আনি ঘরে না, আমাকে চালে নাই রে। আরে দাদা চালের সাথে কি কথা আছে? আমার বউ লাগে হে। হাত দিবি কেমন করি? এই ভাতের থো, ভাতের সাথে কি কথা হাত আছে? না দিলেও চলবে, তুমি বাইরে যা, মুই সেইটাকে একটু দেখাম। তাহলে দাদা, তাহলে আমি যাই, হ্যাঁ, তুই চিংড়িটা তাড়াতাড়ি দেখিস। যা, হ্যাঁ, যা, যা, আমি যা, তোর এলা বিয়ে করবে চাই। আচ্ছা হবো। এই শোনা, দাদা কিবা কব বুঝছস, তুই কথাটা শুনে বিয়ে আঙ্গা হবো তো। দরজাটা দিয়ে যাই রে বাবা, তোমরা না, দাদা তো কুম্বালায় হয়ে এলা দরজা খুলে না, দাদা করে কি? আমাকে বিয়ে করাবার নাই না। দাদা, এ দাদা, ও খোল, দরজা খোল, দরজা খোল। কি হয়েছে তো চেষ্টা চেয়েছে কিসের জন্য? আসো। এত খুশি খানা আজকে খানা। দাদা তোর কেন এই দশা কেনা? আরে বাবা, তো চিংড়িটাই শোন। এই ক বিয়ে কোন দিন? বিয়ে তোমার দাদারটাই শুনো। দাদা কত তোর কথা, তুই কস দাদার কথা, এতে কারণ কি? ও দেখ বিয়েটা পরে আঙ্গে। এই তোর চিংড়িটাই শোন, তোর সাথে বিয়ে বসবো না, না বসবো? কি হল? তুই আমার সাথে বিয়ে না বসাস? কি হল? হ্যাঁ দাদা কি হলো? কো বিয়েটা করা তো না। আমি তোমার সাথে বিয়ে না বসি, আমি দাদার সাথে বিয়ে বসু। দাদা এটা কি হলো রে? 5 মিনিটে তো কথা পারতি গে। পাল্টি তো যাবো, আসল চেংড়া তো বাহাদুরি থাকা লাগবে না। দাদা কি করলি তুই? কথা তোর না। বাহাদুরি নাই, হ্যাঁ তোর বাহাদুরি নাই, তারপর কি হবে? পাল্টি মানে কি হয়েছে? তোর কপালত বউ নাই, চিংড়ি আমাক দেই পাগলা হয়, আর তুই কি করবি? কি করছিস রে দাদা? তুই আমার শেষ করলি কপালটা, তুই শেষ করামু করলি। করামু অন্য ঠাই বিয়ে করামু, তোকে অন্য ঠাই বিয়ে তুই দাদা না আজরালাম কিছু দিতে পারলাম না। হবো হবো, তোকে অন্য জায়গাতে বিয়ে করাম, আমি যাই রে। তুই তোর জীবনে ঠিক হয় না দাদা, তুই আমার বুকারি নিলি রে দাদা। তোর সাথে বিয়ে না বসি, ঘুরে শুধু আমার।
তুই কি ভাবছিলি তুই আমাকে বিয়ে করবি না তুই কি ভাবছিলি তুই আমাকে বিয়ে করে পাবি তোর নান ইয়ং চ্যাংরা আমার ঠাই বসি আছে দেখ আমার সাথে বুঝলি তুই যা থাকি বেমান চেংড়ি তোর জীবনে শোক হবে না এই বুড়েক নিয়ে সংসার খা আমি তোর দাদি আসি যা তোর নাহান চ্যাংরা না লাগে